अथ षड्विंशोऽध्याय सांख्योत्तरे सर्वतत्त्व जे रूपे হইলে এটি জাত তাহাঙ্ক যে অবাল ক্ষণ ছবি সে হইছি খাণ বিষ্ণু কহন্তি তো সমনে মনু তনয়াসন্নিধানে শ্রী ভগবান উবাচ ইবে তু তত্ত্বজ্ঞান শুণ জেনে জীবর পরিত্রাণ যে ভাবে সংসার তুটে সুদৃঢ় হৃদগণ্ঠি ফিটে তত্ত্বতপন তমনাসে নির্মল জ্ঞানহি প্রকাশে নির্ময়ে তত্ত্বজ্ঞান কহি শুণ জননী মন দেহি যে মন্ত তত্ত্বজ্ঞান জানি যে ভাবে লভি চক্রপাণি যে আত্মা অনাদি পুরুষ প্রকৃতি পরে যার বাস স্বভাবে নির্গুণ অটয়ে জ্যোতি স্বরূপে প্রকাশয়ে ব্যাপিছে বিশ্ব সংসারে প্রাণীঙ্ক বাহ্য অভ্যন্তরে এ রূপে প্রকৃতি পুরুষ সূক্ষ্ম স্বরূপরে প্রকাশ সে বিষ্ণু সৃষ্টি ইচ্ছা করি আদি প্রকৃতি রূপ ধরি ত্রিগুণ জাত সে করই রজ সাত্বিক তম দেহি রজেশ্বর জয়ী পাড়ে সত্ত্বে তম স্বরূপে হরে নিত্যে এ রূপে লীলা সে করই দৈব মায়া গুণময়ী জীবর নানা রূপ করে চিত্র বিচিত্র এ সংসারে প্রজা সর্জয়ী নানা কল্পে স্থাবর জঙ্গমাদি রূপে অজ্ঞানে আবৃত তা দেহি সাক্ষী স্বরূপে সে দেখই এ রূপে পূর্বরু ভিয়াণ প্রকৃতি করই নির্মাণ কর্মরে গতাগত হই উচ্চ নিচকু সে নিয়ই প্রবৃত্তি মার্গে করি কর্ম প্রাণী লভন্তি পথশ্রম নিবৃত্তি মার্গে মোক্ষ হই এবেনি মার্গ সে ভিয়াই সাক্ষী স্বরূপে সর্বদেহি দেখই হৃদ পদ্মে রহি কার্য কারণে কর্তা হই প্রকৃতি যেতে কর্জয়ী সুকৃত দুষ্কৃতাদি যেতে জীব ভুঞ্জয়ী তাহা নিত্যে এ মন্ত্র শুনি দেবহূতি সংশয়ে পুনি পচারন্তি দেবহূতি উবাচ কহ হে পুরুষ উত্তম কি রূপে বিশ্বস্থূল সূক্ষ্ম কি রূপে প্রকৃতি পুরুষ জগতে হইছি প্রকাশ হেমন্ত শুনি ভগবান কহন্তি অমৃত বচন শ্রী ভগবান উবাচ যেতে ত্রিগুণবন্ধনে শত শত যে যে মানে আত্মা যে জ্যোতি রূপে থায়ে অব্যক্ত রূপে প্রকাশয়ে প্রধান রূপ রে প্রকৃতি
রূপ সেব হই মহত আদি যেতে দেহি শুণ জননী এক চিত্তে চতুর্বিংশতি তত্ত্ব যেতে পঞ্চ পঞ্চ যে চতুর্দশ প্রত্যেকে করিবা প্রকাশ পৃথিবী আপ তেজ বাত আকাশ আদি পঞ্চভূত গন্ধ রূপ যে রস শব্দ স্পর্শাদি তনু মাত্র ভেদ জিহ্বা নাসিকা চক্ষু কর্ণ চর্ম পাণি পাদ বচন ভূষণ বায়ু এ দশম ইন্দ্রিয় বলি এহা নাম মনোবুদ্ধি যে অহং চিত্ত চতুর্বিংশতি ভূতত্ব পঞ্চবিংশতি কাল কহি এরূপে সংখ্যাক্রম হই প্রকৃতি এতে রূপ হই কার্য কারণে প্রবর্তই কাল স্বরূপরে পুরুষ সকল করই প্রকাশ কাল স্বরূপরে পুরুষ সকল করাই প্রকাশ এ দেহি মুগ্ধ অহংকারে সে কালে ডোরে নিরন্তরে এ দেহে কর্তা সে হুই সমস্ত ভোগ সে করই প্রকৃতি যার চেষ্টা বলে সর্জি নাশই ভূমি তলে কাল স্বরূপী ভগবান আত্মমায়ারে করে লীন এ পঞ্চবিংশ রূপ হই অপরে শুণ মন দেই পুଣି যে পরম পুরুষ প্রকৃতি মধ্যে তা প্রকাশ সে সর্বভূতে পরিপূর্ণ জলরে চন্দ্রমা যে শোন প্রকৃতি তার তহু জাত তা তহু হুয়ে মহতত্ত্ব হিরণ্যময় তার দেহি ব্রহ্মাণ্ড মধ্যে বিরাজই এ বিশ্ব আত্মা যে অটই সূক্ষ্ম স্বরূপে অচ্ছিরহি আত্মারে প্রকাশ সে হই এ ঘোর তিমির নাশই যে স্থানে রাগ দ্বেষ নাহি পর অপর ন জানই সত্য গুণরে প্রকাশ হয়ে নির্মল জ্যোতির্ময় দেহি সে বিষ্ণু ভক্তি লাভ স্থান বাসুদেবটি যার নাম আধ্যাত্ম রূপী সে চৈতন্য মহত বলি তার নাম পর অপরে ব্যাপী ছই বিকার ভাব যার নাহি স্বচ্ছ সুশান্ত ভাব বহি অমৃতময় তার দেহি মহত তহু জাত হয়ে যে ক্রিয়া শক্তি রূপ বহি সে অহংকার রূপ তিনি জন্মই শুনব জননী সাত্বিক রাজস তামস এতে নিহন্তি প্রকাশ মন ইন্দ্রিয় পঞ্চভূত এতি নিগুণে হুন্তি জাত সহস্র শিরবাহু হই শঙ্কর শরণ যাকু কহি অনন্ত বলি যার কায় ভূত ইন্দ্রিয় মনোময় কর্তা স্বরূপে দেবজাত কারণে ইন্দ্রিয় সম্ভূত কার্য স্বরূপে ভূত দেহি ত্রিগুণে প্রাণী মোহ হই সাত্বিক অংশু মনোজাত সংকল্প বিকল্প স্থিত হৃষিক মানঙ্ক ঈশ্বর শ্যাম সুন্দর কড়েবর তা ভক্তি সাধি যোগী সিদ্ধ যাহার নাম নিরুদ্ধ রজগুণর বুদ্ধিজাত দ্রব্য বিজ্ঞান ইন্দ্রিযুত সংশয় বিপর্যাস বেনে নিশ্চয় স্মৃতি নিদ্রাতিনে এ পাঞ্চ বুদ্ধির লক্ষণ এবে তো জননী গো শুণ রাজস অহংকার গুণ জাত হন্তি ইন্দ্রিগণ ক্রিয়া জ্ঞানরে ইন্দ্রিগণ যে যাহা মার্গে প্রবর্তন সে প্রাণ ক্রিয়া শক্তি বলে ভোগ ভুঞ্জয়ী কুতুহরে বুদ্ধি বিজ্ঞান শক্তি বলে ধারণা করে সুনিশ্চলে তামস গুণে পঞ্চমাত্র বিষ্ণুর অংশে সে সম্ভূত আকাশ গুণ শ্রোত্র হই শবদ সংগ্রহ করই শবদ তন্মাত্র গগন অর্থ আশ্রয় যেবা স্থান আত্মা লিঙ্গকু প্রকাশয়ে স্বভাবে অদৃশ্য অটয়ে প্রাণীঙ্ক বাহ্য অভ্যন্তর প্রাণ ইন্দ্রিয় যে মনর আশ্রয় হই নদিশয়ে আকাশ গুণ এহু হয়ে আকাশ তহু স্পর্শ মাত্র কারর গতি বড়ে জাত স্পর্শ মাত্রারু বায়ু হই চর্মতা সংগ্রহ করয়ে মৃদু কঠিন ত্বক হই শীত তপতি সে জানয়ে বৃক্ষ শাখাদি প্রণমান বায়ুর বলে সে চলন ইন্দ্রিয়ে স্পর্শ শব্দগন্ধ প্রাণী কি করায় যে বোধ সকল ইন্দ্রিয় মানঙ্কর আত্মস্বরূপে তাবিহার পবন দৈব প্রেরিত রূপ তনমাত্র সম্ভূত সকল
প্রেরিত রূপ তন মাত্র সম্ভূত তহু হইলা তেজজাত সে তেজু চক্ষু যে সম্ভূত দ্রব্য আকার গুণ জ্ঞান রূপর বৃত্তি এ লক্ষণ প্রকাশ পাচন শোষণ ক্ষুধা প্রসার উৎপন্ন ভোজন পান পরিপাক আবর শীত নিবারক তেজর বৃত্তি অটে এতে শুণ জননী শুদ্ধ চিত্তে তেজ বিকারে রসজাত রসরু জল যে সম্ভূত তহু রসনা ইন্দ্রি হয়ে যে সর্ব স্বাদ কুঘে নয়ে কটু কষায় যে আম্বিল তিক্ত লবণ যে মধুর এরূপে ভেদ ভাব বহি একই রস নানা থাই চিন্তায় মাটি পিণ্ডুড়ায় জীবন্ত রক্ষে তৃপ্তি দিয়ে তাপ নিবারে মৃদু করে বহন্তে পুণ পুণ ভরে জলর সাধারণ গুণ এবে কহিবা মাত শুণ রস বিকারু গন্ধ জাত পৃথিবী গন্ধরু সম্ভূত গন্ধ গ্রহণে ইন্দ্রি ঘ্রাণ তহু হইলে উৎপন্ন দুর্গন্ধ মিশ্র গন্ধ হই সৌরভ শান্ত গ্রজেহি একই গন্ধ ভেদ ভাব দ্রব্য সংযোগে তা সম্ভব ব্রহ্ম প্রতিমা নিরূপণ সর্ব আধার সর্বস্থান সকল ভূত ভেদ করে ভূমি লক্ষণ এ ব্যবহারে আকাশ গুণ যে বিশেষ শবদ রূপে সে প্রকাশ সে যার বিষয় অটই তাহাকু কর্ণ ইন্দ্র ইন্দ্রে কহি পবন গুণ যে বিশেষ স্পরশ রূপে সে প্রকাশ সে যার বিষয় অটই তাহাকু চর্ম ইন্দ্রে কহি তেজর গুণরূপ হয়ে চক্ষুর বিষয়টি সেহি জলর গুণরস হয়ে সে পুଣି জিহ্বারে বসয়ে পৃথিবী গুণ গন্ধ জান তাহার ইন্দ্রিয়টে ঘ্রাণ এ ভূত গুণ পরে পরে পূর্বর গুণমান ধরে এণু ভূমিরে শব্দ স্পর্শ রূপ রসগন্ধ প্রকাশ এ মার্গে প্রাণী ভ্রমন্তি দণ্ডে স্থির সে মোহন্তি এ আদি কারণ লক্ষণ এবে কহিবা মাতা শুণ যে কালে প্রলয় হই এ সর্বরূপ ভঙ্গ যায় যাঠারু হই উৎপন্ন তাঠারে হই সে লীন সে কালে প্রভু ভগবান যোগ নিদ্রারে অবধান পুଣି এ সৃষ্টি আদি কালে স্বভাব কাল কর্ম বলে সকলে উৎপত্তি হন্তে ঈশ্বর তহি প্রবেশন্তে অন্যন্যে একত্ব হন্তি তক্ষণে রূপকু লভন্তি জড়ে হিরণ্যকোশ প্রায়ে পড়ি ভাসন্তি মহাকায়ে কেতে হে কালে তহু জাত সহস্র শিরসে অনন্ত জড়ে শয়ন সে আনন্দে ব্রহ্মা জন্মিলে নাভিপদ্মে সৃষ্টির অধিপতি সেহি বিষ্ণুর আদি রূপ যেহি যে অংশু তার জীবাজাত বিরাট রূপ শুণ মাত বচন অগ্নিজাত হয়ে নাসারু প্রাণ পূজয়ে ঘ্রাণরু বায়ু উৎপন্ন চক্ষুরু জন্মিলা কর্ণরু দিগমান হয়ে ইন্দ্রাদি দোষ দেবে জহে চর্ম উপরে লোমমান ঔষধি
তারে তো আপজে অটই গুহ্য তার মৃত্যু লোক কহি ভুজে তাহার ইন্দ্র বসে তা সর্বগতি হৃষিকেশে নাভি আশ্রিত শিরাকুল এ সর্ব নদীঙ্কর মূল উদরে সমুদ্র অচ্ছয়ে ক্ষুধা পিপাসা অগ্নি বহি মন হৃদরু জাত হই বিষয় ভেদ সে করই মনর পরে বুদ্ধি জাত সে বুদ্ধি মোহ তু সম্ভূত এতে প্রকারে জাত হয়ে বিরাট তেবে ন উঠই এ চতুর্দশ লোক স্থিতি বিরাট অঙ্গরে রহন্তে যে স্থান মুজিবা জাত হই সে অঙ্গে সেহু বিশ্রাময়ে ক্ষেত্রজ্ঞ রূপে আত্মা থাই দেবে সে শরীরে পোষয়ে তেবে সে চেতনা কুপায়ে বিরাট জল উঠয়ে কার্য কারণে ইন্দ্রিগণ আত্মাকু করন্তি ভ্রমণ এভাবে জানি মোর পাদে যেবা ভজই অপ্রমাদে এ ভব জল সে তো রই এ মায়া তাকু নলা গই ভূর্ভুব স্বামী কি তৃতীয় স্কন্ধে ভাগবত অমৃতর সময় গীত সুজন জনে রস জনে এনে রস কহিলা জগন্নাথ দাস কহিলা জগন্নাথ দাস জগন্নাথ দাস ভূর্ভুব স্বামী কি জয় इति श्रीमद्भागवते महापुराणे पारमहंस्यं संहितायां व्यासिख्यां तृतीयस्कन्धे कापिले तत्त्वसमाम्नाये षड्विंशोऽध्यायः। बोलो नृसिंह भगवान की जय। श्रीमद्भगवत महापुराण की जय। अष्टादश महापुराण की जय। अष्टवट की जय। मंसावट की जय। वृंदावती महारानी की जय। नवदा भक्ति की जय। नवद्वीप गौरचंद्र की जय। दशावतार की जय। श्री श्री जगन्नाथ स्वामी की जय। बलभद्र ठाकुर की जय। सुभद्रा मैया की जय। सुदर्शन महाराज की जय। माता दक्षिण काली की जय। उमा महेश्वर भगवान की जय। अपना अपना गुरु गोविंद की जय। अपना अपना पिता माता की जय। गौ माता की जय। धरित्री माता की जय। बोल विश्व कल्याण आनंद सागरे हरि बोल। समस्तंक हृदय प्रभु सद्बुद्धि सज्ञान भक्ति प्रदान ग्रंथोलानंद सागरे हरि बोल। अभ्रिकवार हरि बोल। बोलो प्रेम से श्री राधे राधे